সে আমারে জিগাইলো, শোনো, তুমি কি আমারে তখনও এমন করেই ভালোবাসিবা যখন বয়সের ভারে আমাকে চুলগুলো সাদা হইয়া যাইব, যখন আমাকে পোলামাইয়া গো নিজেদের সংসার হইব, আর আমরা দুজনে স্মৃতির উঠোনে বইসা পুরানো দিনের গল্প কইরা সময় কাটামু। সে আমারে আবারও জিগাইলো, যখন সময়ের আছড়ে আমাকে মুখে মুখে ভাঁজ পড়ব, চামড়াগুলো কুচকাইয়া যাইব, যখন আয়নার সামনে দাঁড়ায়া নিজের যৌবনটারে খুঁজা পামু না, তখনও কি তুমি আমারে সোনা ময়না পাখি জান কইয়া ডাকবা? তার চোখে একরাশ কৌতূহল, এক চিলতে ভয়, আর ভালোবাসা হারানোর অদৃশ্য আশঙ্কা। সে আবার কইল, শোনো, যখন সংসারের খরচ, পোলামাইয়ার পড়ালেখা, জীবনের হাজারো দায় দায়িত্বে আমরা হাঁপাইয়া উঠমু, তখনও কি তুমি লুকাইয়া একটা গোলাপ কিনা আনবা? নিঃশব্দে আমার শুভ্র চুলের খোপায় গুইজা দিয়া কইবা, ময়না, তোমার না খুব সুন্দর লাগতেছে, একদম পরীর লাহান। আমি তার হাতখানা ধইরা মৃদু হাসিয়া কইলাম, যদি আল্লাহ তাআলা ততদিন বাঁচায় রাখেন, তবে বয়স শুধু আমাকে শরীরের উপরেই পড়ব, ভালোবাসার উপরে না। চুল সাদা হইব, মুখে ভাঁজ পড়ব, চোখের দৃষ্টি ঝাপসা হইব, কিন্তু তোমারে দেখলে আমার বুকের ভিতর আজ যে কিশোর প্রেম জাগে, সেইটা কোনোদিন বুড়া হইব না। যতদিন নিঃশ্বাস চলবো, ততদিন তুমি আমার কাছে শুধু আমার প্রিয় মানুষ না, তুমি আমার অভ্যাস, তুমি আমার শান্তি, তুমি আমার পৃথিবী। আর যেদিন এই জীবনের শেষ বিকেলে নামবো, সেদিনও আমি তোমার হাত ধইরা কমু, দেখো ময়না, আমার প্রেমটা বুড়া হয় নাই, তোমার লগে আজীবন তরুণ রইয়া গেছে।